হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি আবার আসলাম মা ফাতেমা দেবের শোরুমে, আপ টাওয়ারের পাশে যে শোরুমটি, গোয়ালয় রোড, বগুড়া, সূত্রপুর। এখানে আসছি শোরুমটিতে একটা গাড়ি রিভিউ দিব। গাড়িটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। আপনাদের দেখানোর জন্য যাচ্ছি আর কি। এর ভেতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সৈকত, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ। কি খবর? ও, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আসলাম যে পালসার গাড়িটা দেখতে। সেদিন তো দেখে গেলাম, তো সেদিন তো এরকম ভাবে ডিটেলস নেওয়া হয়নি। আজকে ডিটেলস গুলো নেওয়ার জন্য আসলাম আর কি। তো গাড়ির প্রাইস কিরকম? গাড়িটা আগে দেখো, আগে দর্শককে আগে ভালো করে গাড়িটা দেখাও। দেখো এই যে গাড়িটা গাড়ি বিন্দু দেখতে পরিমাণ পাচ্ছেন, কোনো খুঁত নাই, একবারে মনে হচ্ছে নতুনই, অথচ গাড়ি এটা 2021 সালের গাড়ি। 2021 সালে। হ্যাঁ, আপনাদের নাম্বার আছে, 24 সাল পর্যন্ত মেয়াদ আছে কাগজে, সবকিছু ওকে। স্মার্ট কার্ড আছে না? স্মার্ট কার্ড আছে, বগুড়ার নাম্বার। বগুড়ার নাম্বার গাড়ি। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, 21 সালের গাড়ি, স্মার্ট কার্ড সহ। গাড়িটা খুবই সুন্দর, একবারে নতুনের এর মতন চলছে হয়ে কত গেছে। কিলো? গাড়ি 6,463। 6,463, মাত্র 6,463 কিলো চলছে গাইস, দেখতে পাচ্ছেন। গাড়িটা কিরকম প্রাইসে বিক্রি করতেছেন? গাড়িটা প্রাইস 1,70,000। 1,70,000? হ্যাঁ, ডিসকাউন্ট নাই? ডিসকাউন্ট কিছুটা করা যাবে অবশ্যই, তোমার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে কোনো ভাই। আমি তো বলতে চাচ্ছি যে আমার সকল গ্রাহক ভাইরা যারা গাড়ি সেখানে কন্ডিশনের মধ্যে মোটামুটি ভালো গাড়ি যারা কিনতে চান, তারা মোটামুটি আমাদের এই শোরুমটা নতুন হয়েছে, এক সপ্তাহ ভিজিট করে যান, দেখে দেন, গাড়িগুলা খুব সুন্দর লাগে, পছন্দ হবে, দামও খুব আপনার হাতের মধ্যেই থাকবে। হ্যাঁ, অবশ্যই গাইজ আসবেন এবং শোরুমটি এসে ঘুরে যাবেন, গাড়িগুলো দেখে যান কিরকম। আমি বলি এটাই যে আমাদের শোরুমটা নতুন, দর্শক ভাইয়েরা আসুক, দেখুক, শোরুমটা ভিজিট করুক। আপনার এই তো সাতমাথা থেকে সূত্রাপুর, গোয়াইল রোড আর কি, সূত্রাপুরের মধ্যে এটা। আমার এই শোরুমটা হলো এখন টাওয়ারের নিচে, আর এদিক থেকে ফুলতলার দিক দিয়েও আসা যাবে। এই পাশে দিয়ে হ্যাঁ, ফুলতলা থেকেও ফুলতলা আসা হয়ে যাবে, আসবে। সাতমাথা থেকেও আসা যাইতেছে। এখন টাওয়ারের নিচেই আর যে শোরুমটা, খুব সুন্দর সুন্দর গাড়ি, আর পাশে ইজি বাইকও আছে খুব সুন্দর, যে বাইরে যেটা। এই জায়গায় ইজি বাইক গুলা দেখুন, ইজি বাইক গুলা সব নতুন। হ্যাঁ, সব নতুন। ইজি বাইক গুলো সম্পূর্ণ নতুন, কিন্তু রিকন্ডিশন হলো এই যে মোটর বাইক। সাইকেল আর কি। আমি সকল দর্শক ভাইকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অনেক বন্ধু বান্ধব মাঝে শেয়ার করুন। অনেক অবশ্যই। ভাইদেরকে জানানোর জন্য আমি জোর আপত্তি জানাচ্ছি, অনেক ভাইদেরা সাবস্ক্রাইব করে জানাবেন যে এই যে একটা সেকেন্ড হ্যান্ড কিনা বেচার একটা শুরু হয়েছে এই সূত্রাপুরে। এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনেক দর্শক ভাইদেরকে একটু জানিয়ে দেবেন প্লিজ। আচ্ছা গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।